গাইস, আপনারা কি কখনো দুনিয়ার সবচেয়ে বড় ট্রাক দেখেছেন, যার একটি টায়ারের সাইজ এত বড় হয় যে তার সামনে যদি দুইজন মানুষকে একজনের উপর আরেকজন দাঁড় করিয়ে দেওয়া হয় তবুও সেই টায়ারটির হাইট এই মানুষ দুটির হাইটের থেকেও বেশি হবে। আর গাইস, দুনিয়ার সবচেয়ে বড় ট্রাকের নিচ দিয়ে একটি কার ইজিলি বের হয়ে যেতে পারে। তো গাইস, এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার এমন কিছু বড় ট্রাক দেখাবো যেটি হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। তো চলুন শুরু করি আজকে আমাদের এই ভিডিওটি। পৃথিবীর সবচেয়ে বড় ট্রাক, যার সর্বপ্রথম আছে ক্যাটারপিলার 794 এসি। ক্যাটারপিলার 794 এসি একটি হেভি ডিউটি ডাম্প ট্রাক। এই ট্রাকটি মাইনিং এবং কনস্ট্রাকশন সাইটে ব্যবহার করা হয়। এই ট্রাকটি এত বেশি হেভি হয়ে থাকে যে একটি খালি ট্রাকের ওজন 688 টন হয়ে থাকে। এখন যদি আমরা কথা বলি এই ট্রাকটির টায়ারের ব্যাপারে, ট্রাকটির একটি টায়ারের ওজন হয়ে থাকে 5400 কিলোগ্রাম থেকে 6800 কিলোগ্রাম। টায়ারের ওয়েট টায়ারের হাইট এবং ডিজাইনের উপর ডিপেন্ড করে এবং এই টায়ারটির হাইট 13.4 ফিট হয়ে থাকে, যার উচ্চতা এতটাই বেশি হয়ে থাকে যে একজন মানুষের উপর যদি আরেকজন মানুষ দাঁড় করিয়ে দেওয়া হয় তবুও এই টায়ারটির উচ্চতা এদের থেকে বেশি হবে, বা মানতে পারেন এক ফ্লোর উচ্চতার সমান এই ড্রাম ট্রাকটির একটি চাকা। এই ট্রাকটি এতটাই হেভি হওয়ার কারণে এই ট্রাকে 4000 হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো হয়েছে। এই ক্যাটারপিলার 794 ট্রাকটির উচ্চতা 24.6 ফিট হয়ে থাকে, মানে এই ট্রাকটির উচ্চতায় 2 তলা বিল্ডিং এর সমান হয়ে থাকে। এর সাথে সাথে এই ট্রাকটিতে অনেকগুলো অ্যাডভান্স ফিচার রয়েছে। এটিতে এসি ইলেকট্রিক ডাবল সাইড সিস্টেম রয়েছে, যেটি ইঞ্জিনের পাওয়ারকে টায়ারে পৌঁছায়। আর এটাতে অ্যাডভান্স সেফটি ফিচার রয়েছে, যেমন রেয়ার ভিউ ক্যামেরা, রেয়ার অবজেক্ট ডিটেকশন এবং মাল্টিপল সেন্সর রয়েছে। নেক্সট, হিটাচি EH5000 এসি। গাইস, এই ট্রাকটি হিটাচি কোম্পানি দিয়ে তৈরি করা এমন একটি ট্রাক যার পেলোড ক্যাপাসিটি 326 টন এবং এটিতে 16 সিলিন্ডারের ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার পাওয়ার আউটপুট 3500 হর্স পাওয়ার। এটা একটি লং সাইড ড্রাম ট্রাক। এই ট্রাকটি মাইনিং সাইটে ব্যবহার করা হয়। মাইনিং সাইটে পাথর আনা নেওয়ার জন্য এই ট্রাকটি সাধারণত ব্যবহার করা হয়। হিটাচি EH5000 এসি ট্রাকটির হাইট 23 ফিট হয়ে থাকে। এই ট্রাকটির উচ্চতার ব্যাপারে ধারণা দিতে গেলে বলতে পারি, যদি এই ট্রাকটির সামনে মানুষকে দাঁড় করিয়ে দেওয়া হয় তবে হাতির সামনে পিঁপড়া দাঁড় করিয়ে দেওয়ার মতো মনে হবে। এই ট্রাকটি ড্রাইভারের জন্য খুব কমফোর্টেবল করে তৈরি করা হয়েছে এবং এই ট্রাকের কেবিনে একটি এসির ব্যবস্থা করা হয়েছে এবং এটিতে রেয়ার ভিউ ক্যামেরা এবং বিভিন্ন অ্যাডভান্স সেন্সর ইউজ করা হয়েছে। এই ট্রাকটির ফিউল ক্যাপাসিটি 12,000 থেকে 15,000 লিটার হয়ে থাকে, যা এটার লং ডিস্টেন্সকে কভার করার জন্য যথেষ্ট। নেক্সট, টেরেক্স MT 6300 এসি। গাইস, এটা একটি এমন অ্যাডভান্স টেকনোলজি দিয়ে তৈরি করা ড্রাম ট্রাক যেটা ড্রাইভারবিহীন চালানো সম্ভব। এটিতে অটোনোমাস ড্রাইভিং সিস্টেম রয়েছে, যার মানে এটা বিনা ড্রাইভারও চালানো সম্ভব। এটিতে 16 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তাছাড়াও এটিতে 3750 হর্স পাওয়ারের আলাদা একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই ট্রাকটির ওজন 2,24,670 কেজি হয়ে থাকে। এটার ফিউল ক্যাপাসিটি 22,712 লিটার। এই ট্রাকটির সাইজ এতটাই বড় হয়ে থাকে যে এটা যে কোনো রোডে চলতে পারে। এখন কথা বলি এই ট্রাকটির টায়ারের ব্যাপারে। এই ট্রাকটির একটি টায়ারের ওজন 5300 কেজি হয়ে থাকে। যদি কোনোভাবে এই ট্রাকটির টায়ারের নিচে একটি কার চলে আসে তবে এই কারটির চুরমাচার হয়ে যাবে। এই ট্রাকটির হাইট 25.3 ফিট হয়ে থাকে এবং এটি 48.7 ফিট লম্বা হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা জাগায় এরকম আরো নতুন ভিডিও তৈরি করার।